সুপ্রভাত বন্ধুরা, আমি শ্রী। আমার নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক ওয়েলকাম ও ভালোবাসা। আমার সব বন্ধুদের সুস্থতা কামনা করে আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ফ্রিজে কি করে আমি মাছ মাংস সংরক্ষণ করি। তো অনেকের কাছ থেকেই শুনতে পাই যে কাঁচা মাছ মাংস ফ্রিজে রাখলে গন্ধ হয়ে যায় আর কোনো টেস্টও থাকে না। তবে আমি যতটুকু জানি 4-5 দিনের বেশি রাখা উচিত নয়, কিন্তু আমরা যদি সঠিক উপায়ে রাখি তাহলে গন্ধ হবে না আর সতেজও থাকবে। আমাদের এই কর্মব্যস্ত জীবনে ফ্রিজ আশীর্বাদ স্বরূপ মনে করি। আর আমার এই ভিডিওটা যারা প্রথম দেখছো সেই সব বন্ধুদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো তারপর মাছগুলো কেটে বেছে ধুয়ে নিচ্ছি। আর এখানে আছে চিংড়ি মাছ, খয়রা মাছ, মাংস আর দেশি রুই মাছ। মাছ মাংসগুলো ভালো করে ধুয়ে অনেকটা সময় ধরে জল ঝরাতে দিয়েছিলাম, কারণ জল ভালো করে না ঝরিয়ে ফ্রিজে রাখলে বেশি বরফ জমে থাকে। তো তারপর দেখো নুন হলুদ মাছ মাংসে ভালো করে মাখিয়ে নিলাম, কারণ এটা প্রিজারভেটিভের কাজ করে। আর কাঁচা মাছ মাংসতে নুন হলুদ মাখিয়ে রাখলে গন্ধ হবে না, ভালোও থাকবে। তো তারপর আস্তে আস্তে সবগুলো কোনটা কোন দিন আমি ব্যবহার করব সেই হিসাবে কন্টেনারে ভরে রাখছি, তাহলে আমার সুবিধা হবে বের করে রান্না করতে। আর আজকে যা মাছ মাংস আছে তা আমার এই কন্টেনারে হয়ে যাবে। এছাড়া যেদিন আমরা হয়তো মাছ মাংস কিনে এনেছি, আবার গ্রামের বাড়ি থেকে পুকুরের মাছ দিয়ে গেল, সেক্ষেত্রে করি কি, যে প্যাকেটগুলো তেল লবণের থাকে সেই প্যাকেটগুলো না ফেলে ভালো করে ধুয়ে রেখে দিই। সেই ক্ষেত্রে তখন ওইগুলো কাজে লাগাই। আজ এ পর্যন্তই শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।